गीतां पुनाति भुवनत्रयम् श्री वृंदावने स्थानम देहि भक्ति राधा कृष्ण पद विजयो गोपी भाव देहि देवी तुलसी तंग नमस्तुति तुलसी कननं जत्र जत्र पद्म वनानिच पुराणं पठनं जत्र तत्र सन्नीतरि तत्रैव गंगा यमुना च वेणी गोदावरी सिंधु सरस्वती च सर्वाणि तीर्थानि वसन्ति तत्र यत्र तदारो कथा प्रसंग वाञ्छा कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमो दुर्गा मे पतिमंदोत्तिर्मुह सकृपा ज्येष्ठी दानेन संतो संतवलम्बनम् हे राधे ब्रज देवी के चलिते हे नंद सुनकुतु श्री गोवर्धन कल्प पद पतली कलिंदी बन्ने कुतौ शांत विति सर्वत ब्रजपुरी खेदुर महाव्यवलोई बंदी रूप सनातन रघु जुग श्रीजीव गोपाल कौ सकल श्रोता वैष्णवीर चरणी करी नमस्कार सकली मिलि देहो पद धूलि मस्तकी अमार हरे कृष्णा कृष्णा कृष्ण हरे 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 राम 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 हरे हरे जय निताय गौर हरि हरि बोल। चला लीला गुत्ता कुचिदनो चलदम समितुन कुचिद एक किन्नग्री कृत नटन चंद्र कनुकृति लता श्लिष्ट सखी प्रबल मनुकुर्वद कुचिदहो विदग्ध दंदं तद रमत इह वृंदावन भुवि कलिजुग वास करुणा वरुणालय प्रेम पुरुषोत्तम श्रीमान महाप्रभुर एकांत प्रिय पार्षद
आचार्य वरेण्य शिल श्रीजुक्त प्रबोधानंद सरस्वतीपाद श्रीमान महाप्रभुर अशेष करुणाय रचना करেছিলেন একখানি अलौकिक दिव्य ग्रंथ श्री श्री राधा रस सुधा निधि ग्रंथकार श्री राधा रस सुधा निधि ग्रंथे क्रमपूर्वक आस्वादन कर चले यथामति आस्वादन करार चेष्टा कर विदग्ध जुगल ये वृंदावन भूमि कोथाओ लीलागति द्वारा गमनशील हंस मिथुन अनुसरण करिया कोथाओ मयूर अग्रे मयूर नृत्य अनुकरण करिया कोथाओ बा लता श्रेष्ठ तरुवाड़ी अनुकरण करिया क्रिया करितेछेन श्रीमतीर मान प्रशमनेर पर श्रीपादेर पुराणेर विराम हयाछिल साधक आवेशे कांदिते कांदिते आबार स्फूर्तिर देवता नयन सन्मुखे उदित हयाछेन श्रीपाद किंकरी रूपे श्रीमतीर मानेर प्रशमनेर उत्कण्ठित जुगलेर मिलन माधुरीर रसास्वादन प्राप्त हयाछेन मिलन माधुरीर वैचित्र्य पोषणे निमित्तई मानेर संचार श्रीमती अखंड मदन रसे एकांत वशीभूत हयाओ अप्राकृत नवीन मदन श्याम सुंदर श्रीमती मान माधुरी आस्वादन निमित्त चंद्रार कुंजे गमन करें जाते श्रीमती महाभव सिंधुते उत्कंठिता खंडिता मान और कलंतरितादि विचित्र दशारूप तरंगमला समुदित हया नागरराज सहसखी मंजरीगणिर एवं तद्भव भावित चित्त भक्तगणिर प्राणके अपूर्व विस्मय आनंद रसे निमज्जित करिया थाके श्रीपाद मानान्तर श्री जुगलेर मिलन माधुरी आस्वादनेर पर এই শ্লোকে তাহাদের রমণীয় বনবিহার লীলার মধুর আস্বাদন প্রাপ্ত হইয়াছেন বিলাসান্তে শ্রী শ্রী রাধা মাধব কিঞ্চিত বিশ্রাম করিয়া বন বিহরণে বহির্গত হইয়াছেন শ্রীবৃন্দাবনের প্রকৃতি রাধাশ্যামীর বনবিহারের ইচ্ছা জানিয়া তাহাদের চিত্ত বিনোদনের জন্য বৃন্দাবনের সর্বত্র অপূর্ব নৈসর্গিক শোভার সন্নিবেশ করিয়াছে স্বভাব সুন্দর শ্রী বৃন্দাবনে যেন অনন্ত সুষমা রাশি উচ্ছলিত হইতেছে তরুলতায় রাশি রাশি কুসুম বিকশিত হইয়া শিয়া পরিমলে ভৃঙ্গকুলকে আকুল করিয়া তুলিয়াছে ফলভারে বৃক্ষ শাখাগুলি ধরণী চুম্বন করত শ্রী শ্রী রাধাশ্যামীর শ্রীচরণ মূলে যেন শ্রদ্ধা ভরি প্রণত হইয়াছে কোথাও বা দারিম্ব ফল সময় বিদীর্ণ হইয়া তাহা হইতে রসধারা নির্গত হইতেছে সুখ পিকাদির কর্ণসুখদ কলকুঞ্জনী কলকুজনী বৃন্দাবন মুখরিত স্নিগ্ধ সমীরণ মৃদুমন্দ প্রবাহিত হইয়া স্থাবর জঙ্গামীর প্রাণী পুলক জাগাইতেছি স্থানে স্থানে শিখিকুল পেখন খুলিয়া মধুর নৃত্য করিতেছি পশুপক্ষী সম পরস্পরের প্রতি স্বাভাবিক বৈরতা ভুলিয়া প্রেমানন্দে পুলকিত চিত্তে বৃন্দাবনে বিহার করিতেছি মধুর বৃন্দাবন মধুর যুগলের শ্যামাপিত কান্তি দ্বারায় উজ্জ্বলিত হইয়া সমধিক পরিশোভিত হইয়াছে স্মরণনিষ্ঠ সাধক নিত্যই শ্রীবৃন্দাবনের এই চিরমধুর শোভা পরিবেশের মধ্যে যুগল মাধুরীর স্মৃতিরসে নিমগ্ন হইয়া পরমানন্দ লাভে ধন্য হইয়া থাকেন শ্রীবৃন্দাবনের এই প্রকার নিরূপম শোভা সিন্ধুতে অবগাহন করত শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর পরস্পর পরস্পরের স্কন্ধে বাহুলতা বিন্যাস করিয়া পুলকিত চিত্তে বনবিহার করিতেছেন কিঙ্করী ছায়ার মতো শ্রীযুগলীর সেবারসে
মগ্নায়া তাহাদের অনুগমন করিতেছেন। বিদগ্ধ মিথুন পরস্পর পরস্পরকে শ্রী বৃন্দাবনের শোভা অবলোকন করাইয়া অদৃষ্ট পূর্বের ন্যায় সেই সুসময় রাশি আস্বাদন করিতেছেন। কখনো বা পরস্পর পরস্পরের গুণমাধুরী গান করিতে করিতে চলে আছেন। যুগলের আগমন শব্দে চমকিত হইয়া রাজ অংশগুলি হংসিনী গণের সহিত মন্ত্র আলস গতিতে সরোবরের দিকে গমন করিতেছে। রসিক মিথুন শ্রী শ্রী রাধা মাধব তাহাদের সেই রমণীয় লীলাগতির অনুকরণে তাহাদের পিছনে পিছনে সরোবরে তট পর্যন্ত গমন করিতেছেন। হংস মিথুন সরসী লগাত জলে গিয়া পরস্পর পরস্পরের মুখে মুখ দিয়া সন্তরণ করিতে করিতে আনন্দ লাভ করিলে শ্রী যুগল তীরে থাকিয়া হাসিতে হাসিতে তাহাদের চেষ্টার অনুকরণ করিতেছেন। কিঙ্করীর চিত্তংশী অংশী যুগলের লীলারাশি সায়রে সুখে সন্তরণ করিতেছে। কোথাও দেখিতেছেন ময়ূরী রগ্রে ময়ূরগুলি পেখম তুলিয়া কি মধুর নৃত্য করিতেছে। শ্যামসুন্দর শ্রীমতী রগ্রে অগ্রে তার পিত উত্তরীয় ময়ূর পিচ্ছেন ন্যায় দুই হাতে উপর দিকে তুলিয়া ধরিয়া ময়ূরের নৃত্যের অনুকরণ করিতেছেন। শ্যামসুন্দরীর নৃত্য মাধুরী দর্শনে ময়ূরগুলি সমধিক উৎসাহিত হইয়া অপূর্ব ভঙ্গির সহিত নৃত্য করিতেছে। শ্যাম তাহাদের সেই বিচিত্র নয়ন ভঙ্গির অনুকরণ করিতেছেন। আবার কোন স্থানে কমলা লতা বিজড়িত তরুরাজের দর্শনে শ্রীমতী শ্যাম তরু স্নেহময় অঙ্কে সোহাগে জড়িতা লতিকার ন্যায় তাহার অঙ্গ বেষ্টন করিয়া শোভা পাইতেছেন। এইসব চেষ্টায় শ্রীযুগল পরম সুনিপুণ তাই তাহারা বিদগ্ধ। শ্রী বৃন্দাবন বিহারী বিদগ্ধ দ্বন্দ্বের এইসব মনজ্ঞ লীলার রসাস্বাদন লাভে কিঙ্করি নিজেকে কৃতার্থা বলিয়া মনে করিতেছেন। শ্রী বৃন্দাবন ব্যতীত শ্রী শ্রী রাধা মাধবীর এই প্রকার বিহার ভূমি আর কুত্রাপি নাই। নীলাচল লীলায় শ্রীমান মহাপ্রভু রাধার ভাবে শ্রী জগন্নাথ দর্শনে শ্রীমতীর কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ দর্শনের উদ্দীপন প্রাপ্ত হইতেন। সুচিরকাল পরে প্রাণপ্রিয়তমকে পায়াও যেন কিসের অভাবে মনের মতো তাহাকে আস্বাদন করিতে পারিতেন না। হাতি ঘোড়া লোক জন রথধ্বনি শ্রবণে প্রভুর জনবহুল কুরুক্ষেত্রের কথা মনে পড়িত। কাঁদিতে কাঁদিতে শ্রী জগন্নাথের বদন পানে চাইয়া গদগদ কণ্ঠে বলিতেন, সেই তুমি সেই আমি সেই নবসঙ্গম তথাপি আমার মন হরে বৃন্দাবন। ইয়া লোকারণ্য হাতি ঘোড়া রথধ্বনি তাহা পুষ্পারণ্য ভৃঙ্গ পিকো নাদ শুনি। ইয়া রাজবে সব সঙ্গে ক্ষত্রিয়গণ তা গোপবীর সঙ্গে মুরলী বদন। ব্রজে তোমার সঙ্গে যেই সুখ আস্বাদন সে সুখ সমুদ্রের ইহা নাহি এক কণ। আমালয়া পুনলীলা কর বৃন্দাবনে তবে আমার মনোবাঞ্ছা হয়তো পুরাণে। পরের শ্লোকে বলছেন, ব্যাকোসেন্দু বরমত রুচারি হেমরবিন্দং কালেন্দিয়ং সুরভি মনিলং শীতলং শিবমানম সান্দ্রানন্দং নবনবরসং পল্লসৎকেলিবৃন্দম জ্যোতির্দ্বন্দ্বং মধুর মধুরং প্রেমকন্দং চকাস্তি। বিকশিত নীলকমল ও হেমকমলের কান্তিয়ারি শ্রীযমুনার সুরভিত সুশীতল পবন সেবী সান্দ্রানন্দ নবনবায়মান রসবিশিষ্ট উল্লসিত কেলিবৃন্দযুক্ত মধুরাদপি মধুর প্রেমকন্দ জ্যোতির্দ্বন্দ্ব শোভা পাইতেছেন।
শ্রীপাদের স্পুরন্ধরার বিরাম হয় নাই। বনবিহার পরায়ণ লীলানিধি শ্রীযুগলীর কত শত লীলা মাধুরী প্রকাশ পাইতেছে, সখীগণ কেউ সঙ্গে নাই। সুতরাং স্বচ্ছন্দ লীলায় কোনো সংকোচ নাই। গজরাজ এবং কুলিনীর ন্যায় স্বচ্ছন্দ বনবিহারী শ্রীযুগল প্রমত্ত অখণ্ড সচ্চিদানন্দ এবং প্রেমঘন তত্ত্বের পারস্পরিক নিরুপাধি প্রীতিরসের পরিণতিতেই শ্রী শ্রী রাধা মাধবী লীলা। যেমন সিন্ধুর উপরে অনন্ত উর্মিমালা উদ্বেলিত হয়ে ওঠে, অথচ উহার নিম্নদেশে নিবিড় গভীরতা, তদ্রূপ লীলাবারিধি শ্রী শ্রী রাধা মাধবীর কৌতুক রসপূর্ণ কত শত লীলাতরঙ্গ উপরে উচ্ছ্বসিত হইতেছে, কিন্তু উহার গভীর অভ্যন্তরে প্রবেশ করিলে দেখা যায় সেখানে নিরুপাধি অখণ্ড প্রীতিরস নিহিত রইয়াছে। নচেত আত্মারামের রমণ স্পৃহা, সর্বজ্ঞের মুগ্ধত্ব, অনন্তের পরিচ্ছিন্নত্ব কখনোই সম্ভবপর নহে। সচ্চিদানন্দ তত্ত্বের প্রেমবৈশ্যতা স্বভাবটি অন্যান্য নিখিল ভগবত স্বরূপ হইতে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের সমধিক পরিস্ফুট। শ্রী বিশ্ববানন্দিনীর সহিত তার সিংহারসের খেলায় উহার চরমতা, লীলাশক্তি অদ্বয় জ্ঞান সমধিক পরিস্ফুট। শ্রী বিশ্ববানন্দিনীর সহিত তার সিংহারসের খেলায় উহার চরমতা, লীলাশক্তি অদ্বয় জ্ঞান তত্ত্ববস্তুকে কীভাবে রসাস্বতে অসীমের দিকে ভাসাইয়া লইয়া চলিয়াছে ইয়া ভাবিয়া দেখিলেও বিস্মিত হইতে হয়। রাসলীলা বর্ণনায় পরমহংস শিরোমণি শ্রীপাদ সুকমণি এই তত্ত্বের প্রকাশ করিতে গিয়া বলিয়াছেন, রেমে তয়া সাত্মরত আত্মরাম ঐপাখণ্ডিত, অর্থাৎ শ্রী ভগবান আত্মারাম বা নিত্য তৃপ্ত হইয়া প্রেমাবতী শ্রী রাধারানীর সহিত অখণ্ড রমণ বিলাস করিয়াছিলেন। তচ্চ প্রিয়জন প্রেম বৈশ্যত্বং তৈশ মহান এব গুণৈতি তদেবং তৈশ তাদৃশ প্রেমা যেন তাদৃশ পশু বসি চক্রে তৈশ চৈতাদৃশ যেন তাদৃশ আত্মরামাতাপি তিরশ্চক্রে। তাৎপর্য এই যে অনন্ত কল্যাণ গুণনিধি শ্রীকৃষ্ণের অখিল গুণের মধ্যে প্রেমবৈশ্যতা গুণটি সর্বশ্রেষ্ঠ, অন্যান্য সমস্ত গুণাবলীর সঞ্জীবক মহাগুণ বিশেষ। শিরাদাতে প্রেম পরম মহান, সুতরাং সেই প্রেম আত্মারাম শিরোমণি শ্রী ভগবানকে একান্ত বশীভূত করিয়াছে এবং শ্রী ভগবানও আত্মারামতাদিকে তিরস্কার করিয়া শ্রীমতীর ওই কান্তিক বৈশ্যতা স্বীকার করত প্রেমাধীনতা গুণের পরাকাষ্ঠা দেখাইয়াছেন। বিচিত্র বনবিহার পরায়ণ শ্রীযুগল শ্রম উপনদনার্থ কালিন্দী কুলে উপনীত হইয়াছেন। কালিন্দীর একটি নির্জন ঘাটে রত্নময় সোপানে উপবেশন করত যমুনার সুশীতল জলকণাবাহী সুখস্পর্শ সমীরণ সেবন করিতেছেন। শ্রীযুগলের উপমাধুরী দর্শনে কালিন্দী পুলকিত প্রাণী তরঙ্গভঙ্গে নৃত্য করিতে করিতে যুগল মাধুরীর মধুময় সমাচার লইয়া তড়িৎ গতিতে সিন্ধুর পানে ছুটিয়া চলিয়াছেন। যমুনার বুকে ফুটিয়াছে রাশি রাশি কমল কুমুদ কল্লার মত্ত মধুকর ঝাঁকে ঝাঁকে কমল বনে গিয়া কমলিনীর বক্ষ ফুটে সযত্নে রক্ষিত মকরন্দ রস সম্রাট মকরন্দ রস প্রগাঢ় লালসার
সহিত পান করিতেছে। শ্রী শ্রী রাধা শ্যাম যমুনা তীরীর ও নীরের সৌন্দর্য আস্বাদনে পুলকিত প্রাণী পরস্পরের নিকট সেই শোভা সম্ভারের বর্ণনা করিতেছেন। কিঙ্করী যুগল সেবন সুখে মগ্না শিয়া কেশ বন্ধন মোচন করিয়া সুগন্ধিত এবং সুকুঞ্চিত বিপুল কেশপাশ দ্বারা শ্রীযুগলের ধুলি ধূসরিত শ্রীচরণ সোহাগ ভরে মুছাইয়া দিয়াছেন। জলদান তাম্বুলদান কোমল পল্লব দ্বারা সংবিজন আদি সেবা করিতেছেন। শ্রী শ্রী রাধা মাধবীর শ্রীমুখে যমুনায় প্রফুল্লিত কমল বনের সুষমার বর্ণনা শুনিয়া কিঙ্করি ভাবিতেছেন, তোমাদের শ্রী মুখরুচি ও শ্রী অঙ্গরুচি ওই বিকশিত নীলকমল এবং স্বর্ণকমলের সুষমাকে নিরতিশয় রূপে পরাভূত করিয়াছে। সুতরাং তোমাদের ওই কমলের সুষমার প্রশংসা করিয়ার প্রয়োজন কি? তবু তোমাদের শ্রীমুখে উহাদের প্রশংসা শুনিয়া মনে হয় যে বস্তু তোমাদের সুখবিধান করিয়া তোমাদের যৎকিঞ্চিত সেবা সৌভাগ্য লাভ করিতে পারে সেই বস্তুই ধন্য, উহা তোমাদেরও প্রশংসার ভাজন হইতে পারে। যমুনা তটের শোভা মাধুরী আস্বাদনে শ্রী যুগল বিলাস বাসনায় অধীর হইয়া পড়িলেন। কিঙ্করী তাহাদের মন জানিয়া নিকটবর্তী একটি মনজ্ঞ কুঞ্জ ভবনে বিলাস শয্যা রচনা করিয়াছেন। শ্রী শ্রী রাধা শ্যাম সেই বিলাস কুঞ্জে প্রবিষ্ট হইয়া বিলাস রসে নিমগ্ন হইলেন। কিঙ্করী কুঞ্জ রন্ধ্রে নয়ন দিয়া যুগল বিলাস মাধুরী আস্বাদন করিতেছেন। পরস্পরের নিবিড় সান্নিধ্য পরস্পরের কান্তিমালাকে উচ্ছ্বলিত করিয়া তুলিয়াছে। কিঙ্করে ক্ষণে তাহাদিগকে দুইটি নিরূপম জ্যোতিরূপে অনুভব করিতেছেন। ইহা ব্রহ্মজ্যোতির ন্যায় নির্বিশেষ নিরাকার নয়, ইহা সাকার সবিক্র এবং অনন্ত সৌন্দর্য মাধুরীজের আলয়। এই জ্যোতির্দ্বন্দ্বের মধুরাদপী মধুর রূপ গুণ ও লীলা আছে, আরও আছে বিচিত্র বিলাস ও সম্ভোগ। এই বিলাস প্রেম রসেরই চরম পরিণতি, কারণ জ্যোতির্দয় সাক্ষাৎ প্রেমানন্দ কন্দ অনন্ত প্রেম রসের মূলীভূত তত্ত্ব। সেই প্রেম রসময় বিলাস বা উল্লসিত কেলিসমকে কিঙ্করী সান্দ্রানন্দময় নবায়মান রসবিশিষ্ট রূপে অনুভব করিতেছেন। আত্মেন্দ্রীয় সুখ ভাবনাশূন্য পারস্পরিক সুখ ভাবনাময় সচ্চিদানন্দে এবং মহাভাবীর উচ্চকোটির বিলাস, তাই উহা সান্দ্র আনন্দ স্বরূপ এবং নবনবায়মান রসবিশিষ্ট। কিন্তু উহার মাধুরী আস্বাদন করিতে হইলে তাদৃশ যোগ্যতার প্রয়োজন, দেহাবেশে অনুভব করা যায় না। সিদ্ধস্বরূপের আবেশ ব্যতীত ইহার মাধুর্য আস্বাদন সম্ভবপর নহে। মঞ্জরিভাবের উপাসকগণ শ্রীগুরু প্রদত্ত সিদ্ধস্বরূপের অভিমানে মগ্ন হইয়া এই প্রেম রসময় বিলাস মাধুরীর আস্বাদন লাভে ধন্য হন। শ্রীপাদ লীলা পরিকর সুতরাং সান্দ্র স্বরূপ আবেশে যুগল বিলাস মাধুরী আস্বাদনে তাহার চিত্ত তন্ময়। পরের শ্লোকে বলছেন, কদা মধুর সারিকা সরস পদ্য মধ্যাপয়ত প্রদায়ো কর তালিকা কচন নর্তয়ত কেনে কে কিনম কচিত কনক বল্লরী বৃত তমাল লীলাধনং বিদগ্ধ মিথুনং তদ্ভুত মুদিতি বৃন্দাবনে। কখনো মধুর সরা সারিকাগণকে স্বীয় রসময়ী গাঁথা শিক্ষা দিতেছেন, কোথাও করতালে দিয়া ময়ূরকে নাচাইতেছেন, কোথাও বা কনক লতাপ্রীত তমালের ন্যায় লীলা মাধুরী প্রকাশ করিয়া সেই অদ্ভুত বিদগ্ধ মিথুন সে বৃন্দাবনে শোভা পাইতেছেন।
শিবাদির স্ফুরণ দ্বারা একইভাবে চলে আছে। শ্রীযুগলের বনবিহার লীলাটির অবিচ্ছিন্ন স্ফুরণ প্রাপ্ত হইয়া চলিয়াছেন। মধু নিকুঞ্জ বিলাসের অবসান হইয়াছে। সেবার সময় জানিয়া কিঙ্করি কুঞ্জ মধ্যে প্রবিষ্ট হইয়া শ্রীযুগলে তাৎকালিক সেবার সৌভাগ্য লাভ করিয়াছেন। সুচতুরা কিঙ্করি সেবা দক্ষতায় শ্রী শ্রী রাধা মাধব আবার বনবিহারের উদ্যম প্রাপ্ত হইয়াছেন। বনবিহার লীলার আনন্দটি যেন তাহাদের চিত্তে বিপুল তৃষ্ণা জাগাইয়া পুনরায় বনবিহারে প্রবৃত্তি দান করিয়াছে। কুঞ্জ হইতে নির্গত হইয়া পুনরায় শ্রীযুগল বনবিহরণে চলিয়াছেন, ছায়ার মতো কিঙ্করি তাহাদের পিছনে। শ্রীযুগল বনবিহারে প্রমত্ত প্রবৃত্ত হইয়া কোন স্থানে মধুর সরা সারিকাগণকে স্বকীয় রসময়ী গাথা শিক্ষা দিতেছেন। যারা মধুকণ্ঠে যুগল মাধুরী গান করিয়া সসখী শ্রী রাধা মাধবীর পরানন্দ বিধান করিয়া থাকে, এই জন্যই তারা মধুর সরা। শ্রী বৃন্দাবনের সুখসারি ময়ূর ভ্রমর বৃক্ষলতা সবই লীলাপরিকর। শ্রী শ্রী রাধা মাধবের রহস্যময় লীলারসে পুষ্টি ধ্যান করিয়া থাকে। যারা সাক্ষাৎ শ্রী শ্রী রাধা মাধবের লীলা দর্শনের সৌভাগ্য লাভ করিতেছে তাহাদের তো কথাই নাই। অধুনা প্রকর লীলাকালে দৃশ্যমান প্রকাশে শ্রী বৃন্দাবনের যে স্থাবর জঙ্গম তাহারা অচিদানন্দ স্বরূপ। শ্রী বৃন্দাবনে জড়িয় বস্তু কিছুই নাই, ইয়া সর্বদার জন্য মনে রাখিতে পারিলেই ব্রজভজনে সাফল্য লাভ করা যায়। নচেত অপরাধ জন্মিয়া ভজন পদকে অনর্থ সংকুল করিয়া তুলে। শ্রীপাদ দাস শ্রী বৃন্দাবন মহিমামৃতে লিখিয়াছেন, সানন্দ সচ্চিত গণরূপতা মতি যাবন্ন বৃন্দাবন বাসী জন্তুষু তাবৎ প্রবিষ্ট বিন তত্র বিন্দতি তত অপরাধাত পদবীং পরাত পরাম। যাবৎকাল পর্যন্ত বৃন্দাবনবাসী প্রাণী সময়ে সচ্চিদানন্দ ঘন রূপতা বুদ্ধি না হয় তাবৎকাল পর্যন্ত শ্রী বৃন্দাবনে প্রবিষ্ট হইলেও সেই অপরাধে পরাৎপর পদবী অর্থাৎ রাধাদাস্য পদ লাভ হয় না। সাধককে অভীষ্ট সিদ্ধি নিমিত্ত যে বৃন্দাবনবাসী স্থাবর জঙ্গমকে অতি অবশ্যই সচ্চিদানন্দরূপ চিন্তা করিতে হইবে। ইহা দৃঢ়রূপে স্থাপন করার নিমিত্ত অন্যয় মুখে পরবর্তী শ্লোকে পুনরায় বলিয়াছেন, যদৈব সচ্চিদ রসরূপ বুদ্ধির বৃন্দাবনস্থ স্থির জঙ্গমেষু সে নির্বলিকম পুরুষ তদৈব চকাস্তি রাধা প্রিয় সেবী রূপ। যখনই বৃন্দাবনস্থ স্থাবর জঙ্গমাত্মক প্রাণী সময়ে নিষ্কপটভাবে সচ্চিদানন্দ ঘন বুদ্ধি হয় তখনই পুরুষ শ্রীরাধার প্রিয় সেবাযোগ্য কিঙ্করী রূপে দীপ্তি লাভ করিতে থাকেন, ইহা দৃশ্যমান প্রকাশেরই কথা। সুতরাং সাক্ষাৎ লীলাপরিকর স্থাবর জঙ্গমাদি যে সচ্চিদানন্দময় হইবে তাহাতে আর সন্দেহ কি। শ্রী শ্রীরাধা শ্যাম মধুর সরা সারিকাকে স্বকীয় রসময়ী গাথা শিক্ষা দিতেছেন। যথাসময়ে ইহারা ওই রসময়ী গাথায় সসখী যুগলের পরমানন্দ বিধান করিবে। শ্রী গোবিন্দ লীলামৃতে ত্রয়োদশ স্বর্গে মধ্যাহ্ন লীলা বর্ণনায় শ্রী শ্রী রাধা মাধবীর শরদ ঋতুর বনবিহার প্রসঙ্গে সসখী শ্রী শ্রী রাধা মাধবীর কর্ণ রসায়ন সুখসারীর কলহ বর্ণিত হইয়াছে। পূজ্যপাদ শ্রী অযোধনন্দন ঠাকুর মহাশয় ইহার অতি সরস পদ্য অনুবাদ করিয়াছেন। এই প্রসঙ্গে আমরা তাহার
ক্রিয়াদাংশের উল্লেখ করার লোভ সম্বরণ করিতে পারিলাম না। সুধীজন আমাদের ক্ষমা করিবেন। সুদাসমা মিষ্টফল তুলিতে বসিয়া কন্দল করে সুখ সারিতে মিলিয়া তাহাদের রসকতা শ্রবণ লাগিয়া তার তলে সবে সুখে বসিলেন গিয়া। সুখ বলে সারিগণ, অন্য বনে যাও, আমাদের বনে বসি কেন ফল খাও? বেদান্ত অধ্যাপক দ্বিজ আমাদের গণ, নারীস্পৃষ্ট ফলারে মোদের পতন, আমাদের বনেশ্বর দিয়াছেন বন, দাসী হইয়া কর কেন এ ফল ভোজন? সারি কয় এ প্রভু, দেশি প্রজা সব রাধিকার বনে নাই অনুভব। রাধা বৃন্দাবনেশ্বরী পুরাণতে কয় এই স্মৃতি কারো কভু অনাদৃত নয়। সুখ কয়ে কৃষ্ণবন গায় শ্রুতিগণ, শ্রুতিবাক্যে স্মৃতিবাক্য হয় নিরসন। গোবিন্দের বৃন্দাবন জানে সর্বজন, শ্রুতি স্মৃতিতেও আছে প্রমাণ বচন। সারি কয়ে বন আমাদের শ্রী রাধার, শুধু সস্বামিত্ব সত্য মাত্র নয় তার। রায়কান্তি বৃন্দাবন বলি বিরাজিত, অঙ্গাঙ্গিত্ব প্রমাণ দেখ চারিভীত। গোপাল তোদের কৃষ্ণ কুটিল অন্তর, সমান না হয় তার বাহির ভিতর। বাহির তাহার মাত্র অতি মনোরম, অবিজ্ঞাত পক্ক মাকালের ফল সম। সুখ কয়ে গোপী যেন নারিকেল ফল, দৃঢ়মান অস্তি প্রেম বামতা বলকল। সশিষ্য সরসান্তর হইলে কি হবে, দুর্ভেদ্য বলকলাদি বলকলা স্থিতি আচ্ছাদিত হবে। আমাদের কৃষ্ণ দ্রাক্ষা ফল সম, অন্তরে বাহিরে রসময় অনুপম। সারি কয়ে তাহা নয়, ইক্ষুদণ্ডাকার ধাষ্ট এবং কুটিল্য পর্ব বলকল তার। মান নিষ্পীড়নে বিনা রস নাই খরে, অতএব কি হইবে রসময় অন্তরে। স্ফটিক মনির সম তোমার ঈশ্বর, নবনব সঙ্গে ভিন্ন রাগ নিরন্তর। সুখ কয়ে কৃষ্ণ সম অন্য কিবা হয়, বন অনলে জালে যত দৈত্য কীট চয়। সপ্তদি বা রাত্রি গিরি বাম করে ধরে, হেন কৃষ্ণ সহ কেবা বরাবরি করে। সারি কয়ে ব্রজেশ্বর বিষ্ণু আরা দিলা, বিষ্ণু নিজ ভুজ বলে কৃষ্ণ এ সব দিলা। সেই বলে হত হয় যত দৈত্যগণ, কৃষ্ণবধ কহিল কয়ে বুদ্ধিহীন জন। ব্রজেশের পূজা পয়া গিরিতুষ্ট হইয়া, আপনি উঠিলা ব্রজ রক্ষার লাগিয়া। কৃষ্ণ তার তলে মাত্র হস্ত দিয়া রহে, কৃষ্ণ উদ্ধারিলা গিরি যজ্ঞ লোকে কহে। শাসকি শ্রী শ্রী রাধা শ্যাম সুখসারীর এই প্রেম কলহ শ্রবণে পরমানন্দ রসে নিমজ্জিত হন। এইরূপ স্বকীয় রসময়ী গাথা সারিকাকে শিক্ষা দিতেছেন। কোদাব তারা করতালে দিয়া ময়ূরকে নাচাইতেছেন। ইহারও অপূর্ব নটন চাতুর্যী, যথাবসরী যুগলের প্রীতিবিধান করিবে। কোথাও তাহারা কনকলতা বিষ্টিত তমাল তরুর ন্যায় অতি অদ্ভুত লীলা মাধুরী প্রকাশ করিতেছেন। নানা রসকলাই শুনিপুন শ্রী যুগলী লীলা মাধুরী সবই অতি রমণীয় এবং অপূর্ব চমৎকারিতায় পূর্ণ। কিঙ্করী শ্রী শ্রী রাধা মাধবকে অতি অদ্ভুত রূপে দর্শন করিতেছেন। শ্রীযুগলের অদ্ভুত সেবা মাধুরী আস্বাদনের ভিতর দিয়া অতি অদ্ভুত লীলা মাধুরী আস্বাদনে বলিয়াছেন। এই প্রকার অদ্ভুত বিদগ্ধ মিথুন শ্রী বৃন্দাবনে শোভা পাইতেছেন। পরের শ্লোকে বলছেন, পদ্রালিং ললিতাং কপল পলকে নেত্রাম্বুজে কজ্জলং রঙ্গং বিম্ব ফল ধরে চকুচয় কাশ্মীর জালিপনম শিরাধি নবসঙ্গময় তরলি পদাঙ্গুলি পঙ্ক্তিষু।
नश्यन्ति प्रणया आदलक्त करसं पूर्णा कदास्यमहं। हे श्री राधे, हे नव संगमार्थ तरली, আমি তোমার কপল ফলকে মনর পত্রাবলী রচনা করিয়া নয়ন কমলে কজ্জল তাম্বুল রাগ স্তনযুগলে কুমকুম অনুলেপন করিয়া এবং সাতিশয় প্রণয় ভরি তোমার পদাঙ্গুলি পঙ্ক্তিতে অলক্ত রস রঞ্জিত করিয়া কবি পূর্ণ মনোরদ হইব। শ্রীপাদের স্ফুরণ দ্বারার পরম্পরা চলিয়াছে, তার বিশুদ্ধ সত্য ভাবিত ইন্দ্রিয় স্বতঃস্পর্শ স্বতঃস্ফূর্ত বনবিহার লীলাটি একভাবেই সমাদিত হইতেছে। শ্যামসুন্দরীর অঙ্গ বিষ্টন করিয়া কনকলতার ন্যায় শোভমানা শ্রীমতী পুনরায় প্রিয় সঙ্গমার্থে সাতিশয় তরলিত হইয়া পড়িয়াছেন। অনুরাগবতীর বিপুল পিপাসা ইতিপূর্বের প্রিয় মিলনের স্মৃতিকে তাহার চিত্ত হইতে মুছিয়া দিয়া নবসঙ্গমের উৎসাহ বা উৎকণ্ঠায় তাহাকে তরলিতা বা অধীরা করিয়া তুলিয়াছে। ইয়া অনুরাগেরই পরিণাম। সদানুভূতমপি যা কুব্জাত নবনবং প্রিয়ম রাঘুভাবে নব নব স অনুরাগ ইতির যতি, যে রাগ ক্ষণে ক্ষণে নতুন হইয়া সদা অনুভূত প্রিয়জনকেও নবনবরূপে অর্থাৎ অননুভূত রূপে স্ফুরণ করায় পণ্ডিতগণ তাহাকে অনুরাগ বলিয়া থাকেন। নবনবত্তং মুহুর অননুভূত পূর্ব রূপত্তম জীবগোস্বীপাদ বলেছেন। সুতরাং এই শ্লোকে অনুরাগের পরিণতিকেই নবসঙ্গম শব্দে প্রযুক্ত হইয়াছে। ইয়া পূর্বরাগের পর প্রথম মিলন বলিয়া নহে, অনুরাগের স্বভাবেই সহজ বাম্য ভাববতী শ্রীমতী কটিসমুদ্রে ন্যায় গম্ভীর হইয়াও শ্যাম সঙ্গমার্থে তরলিত হইয়াছেন। কিঙ্কর ঈশ্বরীর অভিপ্রায় বুঝিয়া একটি গোপন কুঞ্জে যুগলের মিলন সম্পাদন করিয়াছেন এবং কুঞ্জরন্ধ্রে নয়ন দিয়া উহাদের নিবিড় বিলাস মাধুরী আস্বাদনের সৌভাগ্য লাভ করিয়াছেন। বিলাসের অবসান হইয়াছে, সেবার অবসর জানিয়া কিঙ্করী বিলাস কুঞ্জে প্রবিষ্ট হইয়াছেন। শ্রীযুগল বিলাস শয্যায় উপবিষ্ট শ্রীমতীর বেশভূষা এলোমেলো, তথাপি দোতমানা রসকর্তিক সাজানো। এই বেশের মাধুর্যে নাগররাজ সহ কিঙ্করীর নয়ন সপরি সুখের সায়রে সাঁতার দিতেছে। শ্রীমতী বলিতেছেন, সুন্দর শীঘ্র আমার বেশ রচনা করিয়া দাও, সখীগণ আমার অনুসন্ধানে নিশ্চয়ই এখানে এসে পড়বে, তারা আমায় এই অবস্থায় দেখলে কতই পরিহাস করবে। নাগরাজ শ্রীমতীর আদেশে তার পক্ষে কেলিমকরি রচনায় মনোনিবেশ করিয়াছেন। শ্রীমতীর পক্ষ যে সভা দর্শনে এবং উহার স্পর্শে ক্ষুভিত নাগরের আনন্দ বৈবৈশ্য, তিনি বেশ রচনায় অপরাগ অপারগ। শ্রীমতী কিঙ্করীর প্রতি বলিতেছেন, তুই শীঘ্র বেশ রচনা করে দে, নাগর পারবে না। শ্রীমতীর আদেশে কিঙ্করী তাহার বেশ রচনায় নিরতা হইয়াছেন। মুগ্ধ নায়ক নিকটে বসিয়া রাধা কিঙ্করীর বেশ রচনার পরিপাটি দর্শনে ভাবিতেছেন, হাই আমি এতই অযোগ্য, এই কিঙ্করীর মতো সৌভাগ্য লাভ করলে ধন্য হইতাম। রাধা কিঙ্করীর কতই গাঢ় আদরের প্রাণঢালা সেবা, প্রণয়ের দাসী। প্রথমত শ্রীমতীর সেদ ক্লীন্ন
বদন খানা সুকোমল আদ্র বসনী সোহাগ বড়ে মুছিয়া দিয়া তাহার কপলাদেশে মনোহর পত্রাবলী রচনা করিলেন। আকর্ণ বিশ্রান্ত সুবিশাল নয়ন যুগল কজ্জলে উজ্জ্বল করিয়া দিলেন। বিম্ববলে ন্যায় রঞ্জিত অধর অধরে রং দিয়া অধিকতা সুরঞ্জিত করিয়া দিলেন। স্তনযুগলে পরিপাটির সহিত কুমকুম পঙ্ক লেপন করিলেন। পরিশেষে প্রণয় ভরে শ্রী চরণ যুগলে অলক্তক পড়াইয়া দিলেন। পদাঙ্গুলি পঙ্ক্তিকেও অলক্তক রাগ দ্বারা সুরঞ্জিত করিলেন। এইসব সেবা কিং করিয়া তুই ক্ষিপ্রতা এবং পরিপাটির সহিত সম্পন্ন করিলেন যে তাহার সেবা দক্ষতায় পরমা প্রসন্না শ্রীমতী করুণামাখা নয়নে তাহার দিকে তাকাইয়া শ্যামসুন্দরকে বলিতেছেন, দেখলি তো এর বেশ রচনায় কত দক্ষতা, এইসব কাজ এদের কাছে শিক্ষা করে নাও। শ্যাম অবাক বিস্ময়ী ভাগ্যবতী রাধাদাসীর বদন পানে তাকিয়া স্নেহ করুণামাখান স্বরে বলিলেন, তোমার স্বামিনীর এইরূপ সেবা আমাকেও শিখিয়ে নিও। শিশুকালের অসীম স্নেহ করুণার রসে ভাসিয়া কিং করে নিজেকে পূর্ণ মনোরথা বলিয়া মনে করিয়া আনন্দ রসেও ভাসিতেছেন। সহসা স্ফূর্তির বিরাম হইল। সাধক দশায় ঐরূপ সেবা সৌভাগ্য লাভে নিমিত্ত আকুতি ভরা প্রার্থনা স্বামিনীর চরণে জ্ঞাপন করিলেন। শ্রী গোবর্ধনাই কৈব ভবতা পান প্রযত্নাধৃত শ্রী রাধা তনু হেম শৈল যুগলে দৃষ্ট বিতিষেদ ভয়ম তদ গোপিন্দ কুমার মা কুরু বৃতা গর্বং পরিহাসত করিয়ে করজীবং বিশ্ববান নন্দিনী তব প্রিয়াং সমভাষয়ে। হে গোপীন্দ্র কুমার, তুমি একটিমাত্র গোবর্ধন গিরি অতি যত্নের সহিত ধারণ করিয়াছিলে, কিন্তু শ্রীরাধার বক্ষে কনক শৈল যুগল দর্শনে ভয়প্রাপ্ত হইয়া থাকো। অতএব পরিহাস চলেও আর বৃথা গর্ব করিও না। হে বিশ্ববান নন্দিনী, আমি তোমার প্রিয়তমীর প্রতি কবে এইরূপ কথা বলিব? শ্রীপাদ স্ফূর্তিতে শ্রীরাধার মনজ্ঞ বেশ রচনার পরিপাটি যুগলের করুণালাভে পূর্ণ মনোরথ হইয়াছেন। সাধারণ সুখে রাধা কিঙ্করীর আকাঙ্ক্ষা জাগে না, ইয়ারা সেবার অশ্রী মূর্তি। অভীপসিত সেবালাভে ইয়ারা সফল মনোরথ হইয়া থাকেন। সাধকেরও সাধন ভূমিতে ইয়াদের বিমল মনোরথে যথাসম্ভব সংক্রমণ চাই। মহানুভাবগণের সেবা বাসনার পরিমলে সাধকের চিত্তটি সুবাসিত হওয়া চাই। কবে হেন দশা হবে, সখী সঙ্গ পাব বৃন্দাবনে ফুল গাঁথি দুহাকে পড়াব, সন্মুখে রইয়া কবি চামর ঢুলাব, অগুরু চন্দন গন্ধ দোহ দোহা অঙ্গে দিব, সখী রাজ্ঞায় কবে তাম্বুল যোগাব, সিন্দুর তিলক কবি দোহাকে পড়াব, বিলাস কৌতুক কেলি দেখিব নয়নে, চন্দ্রমুখনি রাখিব বসাই সিংহাসনে। সদা সে মাধুরী দেখি মনের লালসী, কতদিনে হবে দয়া নরোত্তম দাসী। গৌরী বৈষ্ণবের আকাঙ্ক্ষা জীবন ভরা থাকা দরকার, আর যদি কিছু নাই হয় এই আশা বুকে লইয়া মরিতে পাইলেও লাভ। শ্রীপাদ কিঙ্করী রূপে স্ফূর্তিতে নিরুপম সেবারসের আস্বাদন প্রাপ্ত হইয়া স্ফূর্তি বিরামে কাঁদিতেছিলেন। অভীষ্ট দেবতা ও লীলাটিরই অবশেষাংশ শ্রীপাদের স্ফূর্তির গোচর করাইয়াছেন। শ্রীরাধারানীর বেশভূষা সমাপন করিয়া কিঙ্করী শ্রীযুগলের বিজন সেবা করিতে করিতে তাহাদের নিরুপম
রূপমাধুরী আস্বাদন করিতেছেন। ইত্যবসরে ললিতা বিশাখাদি সখীগণ হাসিতে হাসিতে কুঞ্জে প্রবেশ করিলেন। সখীগণকে কুঞ্জে প্রবেশ করিতে দেখিয়াই শ্রীমতী সসম্ভ্রমী অবগুণ্ঠন টানিয়া শ্যামসুন্দরের একটু দূরে সরিয়া বসিলেন। বিচিত্র পরিহাস রসে তরঙ্গ উঠিল। সখীগণ বলিতেছে, রাধে, আমরা বনে বনে তোমায় কত খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এই গোপন কুঞ্জে এসে নিশ্চিন্ত মনে বসে আছো। এই লম্পটরাজের হস্তে তোমার কোনোরূপ পরাভব হয়নি তো? শ্রীমতী সখীগণের কথার কোনো উত্তর না দিতেই শ্রীকৃষ্ণ বলিতেছেন, দেখো সখীগণ, তোমাদের সখী শ্রী রাধা আজ একাকী এই অরণ্যে সে মহা দুর্দান্ত অলঙ্গরাজের ভৃঙ্গ ককিলাদি সেনাগণের বহুমধ্যে নিপতিতা হইয়া মদনের পঞ্চবানে জর্জরিতা এবং মহা বিপদগ্রস্ত হয়ে পড়েছিলেন। আমি একে দুরন্ত মদন রাজের কবল থেকে উদ্ধার করে এই নিরাপদ কুঞ্জে এনে সুস্থ করেছি। আবার তোমরা আমার হস্তে এর পরাভাবের আশঙ্কা করছো? শ্রীমতী শ্যামসুন্দরী কথা শুনিয়া লজ্জায় সংকুচিত নেত্রে ভ্রুধনু বিস্ফারিত করিয়া এমন একটি কটাক্ষ নিক্ষেপ করিলেন যে সেই কটাক্ষ বাণী জর্জরিত হইয়া নাগরাজ বিমোহিত হইয়া পড়িলেন। শ্রীমতীর কটাক্ষরীর প্রভাব অনুভব করিয়া সখীগণ হাসিতে হাসিতে বলিলেন, শ্যামসুন্দর, তুমি মদনরাজের কবল হইতে আমাদের সখীকে রক্ষা করেছ, না আমাদের সখী তোমার মদনের কবল হইতে রক্ষা করেছে? সত্য পরিচয় দাও। শ্রীমতীর মোহন কটাক্ষে বিমোহিত নাগর একটু ধৈর্য ধরিয়া বলিলেন, সখীগণ, তোমরা সকলে উত্তম রূপেই জানো যে এই ব্রজে সব ব্রজবাসীগণ যখন যখন বিপদগ্রস্ত হয়েছেন তখনই আমি তাদের বিবিধ বিপদ থেকে রক্ষা করেছি। এমনকি এক সপ্তাহকাল গিরিরাজ গোবর্ধনকে হস্তে ধারণ করে ইন্দ্রের বৃষ্টি এবং বজ্রপাতাদি উৎপাত থেকে ব্রজবাসীগণকে মুক্ত করেছি। এ কথাও ব্রজে সর্বত্রই খ্যাত। সেই মহাবীর আমি, আমায় আবার তোমাদের এই ভীরুসভা বা সুকমলা সখী কি রক্ষা করবে? আমি তাকে মদনের হাত থেকে রক্ষা করেছি। কিঙ্করী শ্যামসুন্দরের কথা শুনিয়া প্রয়াসের সহিত বলিতেছেন, হে গোবিন্দ কুমার, তুমি বিশেষ প্রযত্নে একটিমাত্র গিরি গোবর্ধনকে 7 দিন ধারণ করেছিলে, কিন্তু আমাদের শ্রী রাধা তার পক্ষে 2টি বিশাল হিমশৈল অনায়াসে নিরন্তর ধারণ করিয়াছেন। সেই হিমশৈল ধারণ করার কথা দূরে থাক, যা দেখলেই তুমি ভয়ে কম্পিত হয়ে থাকো। সুতরাং প্রয়াস চলেও শ্রী রাধার সহিত এইরূপ গর্ব করা তোমার সাজে না। সুচতুরা কিঙ্করী গোপেন্দ্র কুমার বলিয়া সম্বোধন করে ইঙ্গিতে জানাইতেছেন, ব্রজে সর্বত্র ইহাও প্রসিদ্ধ যে আমাদের ব্রজরাজের বিষ্ণুভক্তির ফলেই তোমার মধ্যে বিষ্ণুর শক্তির প্রকাশ হয় এবং সেই বিষ্ণুই ব্রজবাসীগণকে অসুর মারণাদি দ্বারা নানাবিধ বিপদ থেকে রক্ষা করেন, তুমি নও। গিরিধারণ প্রসঙ্গেও ব্রজে সর্বত্রই প্রসিদ্ধ আছে যে শ্রী ব্রজরাজের ভক্তির ফলে গিরা স্বয়ংই ব্রজবাসী রক্ষার জন্য উঠিয়াছিলেন, তুমি কেবল তার নিচে হাত দিয়েছিলে মাত্র। সুতরাং এ বিষয়েও তোমার গর্বের কোনো কারণই নাই। আর যদিও বা আমরা তর্কের খাতিরে মেনে নিই যে তুমি গিরি ধারণ করেছ, তবু বহু প্রযত্নে মাত্র 7 দিন ধারণ করেছ, কিন্তু আমাদের শিরাধা 2টি হেমশৈল নিরন্তর অনায়াসে বক্ষে ধারণ করিয়াছেন। যা ধারণ করার কথা দূরে থাক, যার দর্শনেই তুমি ভয়ে কম্পিত হতে থাকো। যদি নির্ভয়ে এবং নির্বিকারে এই হেমশৈল ধারণ করতে পারো, তবেই তোমার গর্বের পরিচয় পাওয়া যায়। মহাকবি কর্ণপুর শ্রী আনন্দ বৃন্দাবন চম্পক গ্রন্থে লিখিয়াছেন,
রাধালোকন জাত সম্মদ ভরাত প্রসেদ কম্পাদিকং শ্রীগোবর্ধন ধারিণ প্রভুষ দৃষ্টা বিকার উৎসব বিকার উৎকলম শান্তয়ং গিরিধারয়া ধারণী এ ধারণী অভবাদিতি স্নেহাদমি গোদুহ পরিজন্তাশ্রয়ীন গৃহীত লঘুরান্তস্ত লঘুরাস্তং ধর্তুমারে ভিড়ে গোবর্ধন ধারণকালী শিরাধার সমুন্নত কুচতটাদি দর্শনী জাত শ্রীকৃষ্ণের স্তম্ভ শ্রীদেবং কম্পাদি সাত্বিক বিকার দর্শন করিয়া শ্রীকৃষ্ণ পর্বত ধারণে পরিশ্রান্ত হইয়াছেন এইরূপ ধারণা করত স্নেহ বলি গোপগণ শ্রীকৃষ্ণের নিকট দাঁড়াইয়া যুষ্টির সাহায্যে গিরি ধারণের প্রযত্ন করিয়াছিলেন। ইহা হইতে জানা যায় গিরিধারণ কালেও তিনি শ্রীরাধার কুচগিরি দর্শন মাত্রেই কম্পিত হইয়াছিলেন। এর পূর্বে শ্রীরাধার বেশ রচনাকালে শ্রীকৃষ্ণ শ্রীমতীর বক্ষজের স্পর্শে সাত্বিক বিকার অভিভূত হইয়া বেশ রচনায় অক্ষম হইয়াছিলেন। সেই বিষয়টি কিঙ্করি স্মরণ করাইয়া দিয়া গুড় পরিহাস করিলেন। সখীগণ আর কিছুই জানেন না, সুতরাং তাহারা এই রহস্য কিছু না বুঝিলেও শ্রীমতী এবং নাগরাজ সবই বুঝিলেন। তারা তাহাদের পরমা বিদগ্ধা কিঙ্করি পরিহাস বৈদক দিতে পরমা প্রসন্ন হইয়া মনে মনে তাহার বুদ্ধি চাতুরীজির ভূয়সী প্রশংসা করিতে লাগিলেন। সহসা স্ফুরণের বিরাম হইল, আরতির সহিত প্রার্থনা করিলেন, বিশ্বভানে নন্দিনী কবে আমি তোমার প্রিয়তমের প্রতি ঐরূপ পরিহাস করিব। পরের শ্লোকে বলছে অনঙ্গজ মঙ্গল ধ্বনিত কিঙ্কিণী ডিণ্ডিম স্তনাদি বরতারণয়ন কর দন্ত ঘাতি সুরত অহো চতুর নাগরী নব কিশলয়ূর মঞ্জুলে নিকুঞ্জ নিলয়াজিরি রতি রণোৎসব জিম জৃম্ভতে অহো মঞ্জুল নিকুঞ্জ গৃহাঙ্গনী বিদগ্ধ নাগরী এবং নবকিশোরীর অনঙ্গ সমরীর জয় মঙ্গলধ্বনি কিঙ্করী শব্দরূপ ডিণ্ডিম বাদ্য স্তনাদির বড় তারণৌ এবং নখর দন্তঘাতযুক্ত রতিরণস্য প্রকাশ পাইতেছি। শ্রীমান মহাপ্রভুর ঐকান্তিক কৃপাভাজন শ্রীপাদের চিত্তে রাধা মাধবীর রাধা মাধুরীর আস্বাদন অতীব বিচিত্র, স্ফূর্তিতে সাক্ষাৎকারের মতোই লীলারসে নিবিড় আস্বাদন প্রাপ্ত হইতেছেন। স্ফূর্তির বিরামে বুঝিতেছেন ইয়া সাক্ষাৎকার নহি, ইয়া স্ফুরণ। সাধক দশায় স্ফূর্তির আস্বাদনের নিমিত্ত প্রাণে আরতি জাগিতেছে, আবার স্ফুরণ আসিলে সাক্ষাৎকার ভ্রান্তি। এই প্রকার বিচিত্র আস্বাদনের পরম্পরা চলে আছে। শ্রীপাদ পূর্বাশ্লোকে স্ফূর্তিতে শ্রীকৃষ্ণকে সরস পরিহাস করিয়া শ্রীযুগলের করুণাকর্ষণ করিয়াছেন। স্ফূর্তি বিরামে আরতির সহিত প্রার্থনা করিতে করিতে ওই লীলাটিরই স্ফুরণ প্রাপ্ত হইয়াছেন। শ্রীকৃষ্ণের সহিত সখীগণের অনঙ্গরাজের আক্রমণ হইতে শিশির আদা মাধব পরস্পরের কে কে কাহাকে রক্ষা করিয়াছেন এই বিষয়ে তর্ক বিতর্ক চলিতেছিল। এইরূপ আলোচনায় সে যুগলের মনে পুনরায় বিলাস বাসনা জাগিয়া উঠিল। শ্রীভোজরাজ নন্দন ধীর ললিত নায়ক রাত্রিদিন কুঞ্জক্রিয়া করে রাধা সঙ্গী, কৈশোর বয়স সফল কৈল ক্রিয়ারঙ্গী, বিদগ্ধ নবতারিণ্য পরিহাস বিশারদ নিশ্চিন্ত ধীর ললিত সেয়াত প্রায় প্রেয়সী বস। যে নায়ক বিদগ্ধ নবতরুণ
प्रयास पटु निश्चिंत एवं प्रेयसीगणे प्रेम तारतम्य वशीभूत हन ताके धीर ललित नायक बला हय। सम्पूर्ण स्वाधीन एवं निश्चिंत ना हईले एवं असाधारण स्वरूपगत धर्मजनित अभिमान त्याग करिते ना पाइले स्वच्छंदे प्रेममान हवा जाए ना। मानव मात्रेई काल कर्म माया एवं इंद्रियादि द्वारा नियंत्रित सुतरां से निश्चिंत भावे कारो प्रति प्रेम करिते पारे ना। श्री भगवानेर गुण अवतार पुरुष अवतार आदि हईते आरम्भ करिया वैकुंठपति श्री नारायण पर्यंत जत श्री भगवत स्वरूप आछेन सकलेई परम स्वतंत्र हईलेओ साधु परित्राण धर्म संस्थापन ও সৃষ্টি রক্ষাদি কার্যে ব্যস্ত এবং সকলেই ভগবত অভিমানী। সুতরাং ক্ষণকালের জন্য নিশ্চিন্ত হইয়া বা স্বীয় ঐশ্বর্য ত্যাগ করিয়া কারো সহিত সরলভাবে প্রেম করিতে পারেন না। শ্রীকৃষ্ণের প্রকাশান্তর শ্রী দ্বারকানাথ মথুরানাথও রাজ্য পালনাদি বিবিধ কর্তব্যে লিপ্ত থাকায় কাকেও নিশ্চিন্তে প্রীতি করিতে পারেন না। ব্রজেন্দ্রনন্দন নিজে রাজা নহেন, তিনি রাজপুত্র। সুতরাং রাজ্য পরিচালনাদির চিন্তা তাহাকে ব্যগ্র করে না এবং তিনি নিজের ভগবত্তা পর্যন্ত বিস্মিত হইয়াও ব্রজবাসীগণকে ভালোবাসেন। সুতরাং তিনি নিশ্চিন্তে প্রেমিক হওয়ার যোগ্য। অপরপক্ষে অন্য বিলাস এমনকি সসুখ অনুসন্ধানের লেশমাত্র থাকিলেও প্রেমিকা হওয়া যায় না। ব্রজগোপিকাগণ ব্যতীত এই ভাব অন্যত্র নাই। তা লোকধর্ম বেদধর্ম দেহধর্ম লজ্জা ধৈর্য দেহসুখ আত্মসুখ আত্মীয় স্বজন এবং তাহাদের প্রতি তারণ ভর্ষণ প্রভৃতি সবই পরিত্যাগ করিয়া একমাত্র শ্রীকৃষ্ণ সুখের নিমিত্ত তার প্রেম সেবা করিয়া থাকেন। সুতরাং ব্রজসুন্দরীগণে নিশ্চিন্ত শ্রীকৃষ্ণকে অনুরূপ প্রীতি করিতে সমর্থা। তাহাদের মধ্যে আবার শ্রী রাধাই সর্বতভাবে শ্রেষ্ঠা। সুতরাং শ্রী রাধার সহিত ধীর ললিত নায়কের এই প্রকার স্বচ্ছন্দ এবং নিশ্চিন্ত বিহার সম্ভবপর হইতে পারে। সখীগণ শ্রী যুগলীর অঙ্গে বিলাস বাসনার সূচনা দেখিয়া কুসুম চরণের ছলে অন্যত্র চলিয়া গেলে শ্রীযুগল পুনরায় বিলাস রসে নিমগ্ন হইলেন। কিঙ্করে লতারন্ধে নয়ন দিয়া তাহাদে নিবিড় বিলাস মাধুরী আস্বাদন করিতেছেন। মঞ্জিল নিকুঞ্জ গৃহাঙ্গন মঞ্জিল কল্পতরুতে নিবিড় মঞ্জুল কল্পলতা দ্বারা বেষ্টিত নিকুঞ্জ গৃহ তুল্যতা মঞ্জুল মঞ্জুল কেন যারা কিছুমাত্র ঐশ্বর্য প্রকাশ না করিয়া শিশুকালের বিলাস রসের উদ্দীপক বিচিত্র মাধুর্য সম্পদ প্রকাশ করিয়া রাখিয়াছে তাই মঞ্জুল। সেই তুল্যতার স্তবকে স্তবকে মঞ্জুল কুসুমরাজের বিকাশ তাহাতে মঞ্জুল মধুকরের সরস সংকৃতি সেই ভৃঙ্গা কর্তৃক মুখরিত নিকুঞ্জ সজন সদনের মঞ্জুল শিকলদেশ মঞ্জুল নিকুঞ্জ ভিত্তিতে কুঙ্কুমাধর্ষিত রং দ্বারা মঞ্জুল কামচিত্র সম অঙ্কিত যার দর্শন মাত্রেই মহামঞ্জুল যুগলের মঞ্জুল রুতিবাসনার উদ্দীপন হয়। এই প্রকার রুতিরসের উদ্দীপনে উদ্দীপনময় মঞ্জুল কুঞ্জে বিদগ্ধারতি প্রিয়া স্বামিনী এবং নবকিশোরীর বিপুল অনঙ্গ সমর আরম্ভ হইয়াছে। অনঙ্গ সমরে প্রমত্ত শ্রীযুগলীর স্তনাদির করতারণ এবং নখর এবং দন্তাঘাতে রতিরণের বিচিত্র উৎসব প্রকাশ পাইতেছে। অনঙ্গ সমরের অবসর নাই, কোনো পক্ষই যেন পরাভাব স্বীকার করিতেছেন না। কিঙ্করি মদন সমরে সেই অপূর্ব কৌশল সমহ নয়ন চষক দ্বারা আস্বাদন করিতেছেন।
এবং কর্ণে অমৃত ধারার ন্যায় মদন সমরের জয় মঙ্গল ধ্বনি কঙ্কন কিঙ্কিণী এবং নূপুরাদির ডিন্ডিম বাদ্য শ্রবণ করিতেছেন। অদ্ভুত রতির অনাশ্রবের আস্বাদনে কিঙ্করের চিত্ত তন্ময়। পরবর্তী শ্লোকে যেভাবে আস্বাদন করাবেন মহাপ্রভুর কৃপালে আমরা আবার আগামীকাল আস্বাদন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।